হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে সুয়ালিন হামদর্দের ট্যাবলেট এবং তালিসাদি চূর্ণ বৈদ্যনাথের এই দুটোর বাংলা রিভিউ করব। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে সুয়ালিন হামদর্দ কোম্পানির সুয়ালিন ট্যাবলেটের বাংলা রিভিউ করব। সুয়ালিন ট্যাবলেটটা কী কী দিয়ে তৈরি হয়েছে, এর কী কাজ, এটার কী উপকারিতা আছে এবং অপকারিতা আছে, ব্যবহারের নিয়ম কী আছে, কোথায় পাবেন। চলুন ভিডিওটি শুরু করি। সুয়ালিন ট্যাবলেটটি হচ্ছে একটি আয়ুর্বেদিক ইউনানি ট্যাবলেট। এটা হামদর্দ কোম্পানি ম্যানুফ্যাকচারিং করেছে। দেখে নিন, ম্যানুফ্যাকচারিং হামদর্দ ল্যাবরেটরি ইন্ডিয়া। এবং এই সুয়ালিন ট্যাবলেটটি ন্যাচারাল কফ অ্যান্ড কোল্ড রেমেডিক্স অর্থাৎ ন্যাচারাল গাছগাছড়া থেকে এটা বানানো হয়েছে। এই ট্যাবলেটটি এটা হচ্ছে সর্দি কাশি এসব কমানোর জন্যে। এটা একটা আয়ুর্বেদিক ইউনানি মেডিসিন। এটা একটা কন্টেনার আছে, 60টা করে থাকে। এর দাম আছে 65 টাকা। এটার মধ্যে কম্পোজিশনের মেনলি যেই ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেটা হচ্ছে তুলসী থাকে। আমরা সকলেই জানি তুলসী একটা ন্যাচারাল আয়ুর্বেদিক হচ্ছে প্রোডাক্ট। তুলসী পাতা সর্দি কাশি হলে তুলসী দিয়ে মধু দিয়ে আমরা খাই। সেটা হচ্ছে অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে এবং কফটাকে রিলিভ করে। অ্যান্ড মূলিতি একটা আছে, মূলিতি এটাও একটা এক্সপেক্ট্যান্ট হিসেবে কাজ করে, অর্থাৎ ভিতরে যে বসা সর্দিটা সেটাকে বার করে দেয় এবং গলার মধ্যে যে ইরিটেশন বা হচ্ছে খুসখুসে ভাব গলাটা সেটা কমিয়ে দেয়। আর একটা আছে বনসা, এটা হচ্ছে যে গলার আমাদের ভয়েসটা সেটা ক্লিয়ার করে দেয় এবং তার সঙ্গে সঙ্গে গলার মধ্যে যে ব্যথা ভাবটা সেটাকে রিমুভ করে দেয়। এই ট্যাবলেটটা যে কোনো ধরনের কফ, সেটা ড্রাই কফ হোক বা ওয়েট কফ হোক বা হচ্ছে অ্যালার্জিক কফি হোক, অর্থাৎ শুকনো কাশি বা গিলা কাশি বা অ্যালার্জিক কাশি যে কোনো ধরনের ব্যবহার করা যায়। বা হচ্ছে গলা ব্যথা হয়েছে, গলা চুলকাচ্ছে, খুসখুসি আছে, ব্রঙ্কাইটিসে ব্যবহার করতে পারবেন। যে কোনো ধরনের এটা ব্যবহার করা যাবে। ব্যবহারের নিয়ম হচ্ছে, যদি বড় অ্যাডাল্ট পেশেন্ট হয় তাহলে 1 কাপ জলে 4টে করে ট্যাবলেট দিয়ে দিনে 1বার বা 2বার সেটা ব্যবহার করতে হয়। যদি বয়স কম হয়, 10 বছর বয়স হয়, তাহলে 2টো ট্যাবলেট 1 কাপ জলে দিয়ে কুসুম গরম জলে দিয়ে গুলে ওটা ইমিডিয়েট খেলে সঙ্গে সঙ্গে গলা ব্যথা রিলিফ, কোল্ডটা খুব তাড়াতাড়ি কমন কোল্ডটা কেটে যায়। এটা একটা খুব ভালো প্রোডাক্ট এবং এটার সেরকম সাইড এফেক্ট একদমই নেই। পার্শ্বপ্রতিক্রিয়া, এটা আপনারা ব্যবহার করতে পারেন যাদের এই ধরনের সমস্যা আছে। এটা খুব কম দামের মধ্যে ট্যাবলেট। এর মধ্যে আরও অনেক ইনগ্রিডিয়েন্ট আছে, গাছগাছড়া দিয়ে এর মধ্যে ইনগ্রিডিয়েন্ট আছে অনেক ধরনের। খুবই উপকারী একটা ট্যাবলেট, এটা খুব ভালো প্রোডাক্ট। এটা আপনারা খেতে পারেন। যে সমস্ত পেশেন্টের ব্রঙ্কাইটিসের সমস্যা আছে, অ্যালার্জিক কাশি হয়, গলা ব্যথা হয়, একটুতেই সর্দি ধরে যায়, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা যে কোনো ধরনের আয়ুর্বেদিক দোকানে আপনারা পেয়ে যাবেন বা রিটেল মেডিকেল স্টোরেও পাবেন। না পেলে আপনারা অর্ডার দিয়ে আনিয়ে নিতে পারেন। এটা যে কোনো হামদর্দ কোম্পানির যে কোনো জায়গাতেই এটা পাওয়া যায়, অর্ডার দিলেই পেয়ে যাবেন। খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটির নাম হচ্ছে তালিসাদি চূর্ণ। এটা তালিসাদি চূর্ণ বৈদ্যনাথের। এটা হচ্ছে কফ এবং কোল্ডের জন্য খুব একটা ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা তালিসাদি চূর্ণ, এটাতে 60 গ্রামের পাউডার থাকে এটার মধ্যে। এটা ম্যানুফ্যাকচারিং করে মার্কেটিং করেছে শ্রী বৈদ্যনাথ আয়ুর্বেদ প্রাইভেট ভবন এবং এটার দাম হচ্ছে 86 টাকা। 60 গ্রামের দাম হচ্ছে 86 টাকা তালিসাদি চূর্ণ। এবং এর মধ্যে কম্পোজিশন আছে, প্রতি 5 গ্রাম পাউডারের মধ্যে আছে বিভিন্ন ধরনের হার্বস আছে, যেমন হচ্ছে তালিসপাত্রা অ্যান্ড কালিমারিচ, পিপার নিগ্রাম অ্যান্ড স্নোথ, জিঞ্জিবার অফিসিনালিস, আদা অ্যান্ড পিপল আছে, পিপার লঙ্গার, চট্রি, এলাচি অ্যান্ড দালচিনি আছে, আদার ইনগ্রিডিয়েন্ট আছে বনস্লোচেন অ্যান্ড সাকার। এটা কিসের জন্য ডাক্তার ব্যবহার করে থাকেন? যাদের হচ্ছে ঠান্ডা লেগে গেছে, ভিতরে কফ জমে আছে, গলা খুসখুস করছে, এবং যাদের ইনফ্লুয়েঞ্জাতে ওটা খুব ভালো কাজ করে। ইনফ্লুয়েঞ্জা এবং জ্বর কমছে না, ব্রঙ্কাইটিসেতে ভালো কাজ হয় এটা। এটার ব্যবহারের নিয়ম হচ্ছে, অ্যাডাল্ট পেশেন্ট হলে 1 চামচ বা 2 চামচ দিনে 2বার করে হালকা গরম জলের সঙ্গে সামান্য মধু মিশিয়ে খেলে খুব ভালো রেজাল্ট হয়। যদি বয়স 10 বছর হয় তাহলে হচ্ছে 1 কাপ কুসুম গরম জলে এটা 1 চামচ পাউডার তালিসাদি চূর্ণ পাউডার দিয়ে খেলে খুব সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট রিলিফ হয়। এবং এটার সাইড এফেক্ট বা পার্শ্বপ্রতিক্রিয়া সেরকম কিছুই নয়। এটা যে কেউ খেতে পারে। এটা তবে 3 বছরের নিচে বাচ্চাদের এটা ব্যবহার করা উচিত নয়, দেওয়া যাবে না এটা। এটা একটা খুব ভালো প্রোডাক্ট, বৈদ্যনাথের তালিসাদি চূর্ণ কফ এবং কোল্ডের জন্য। এটা যারা বৃদ্ধ বাবা মা আছে বাড়িতে, যাদের খুব করে কাশছে, সর্দি জমে রয়েছে, আপনাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা এটা ব্যবহার করতে পারেন, কারণ তাদের পার্শ্বপ্রতিক্রিয়া কম যেহেতু।
এটা ব্যবহার করলে খুব ভালো এফেক্টিভ এবং ভালো কাজ করে। এটা খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারা ব্যবহার করতে পারেন। এটা যে কোনো ধরনের রিটেল মেডিকেল স্টোর বা আয়ুর্বেদিক শপে পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ধরনের সমস্যা হচ্ছে বা বহুদিন ধরে পুরনো যাদের কাশি আছে, সর্দি লেগেই থাকে, কমছে না, শীতকালে এটা বেশি হয়। এই দুটো প্রোডাক্ট খুব ভালো একটা প্রোডাক্ট, এটা আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।